তুমি বলেছিলে আমাকে ছেড়ে কখনো চলে যাবে না। তোমার প্রতিটা হাসি ছিল অনেক অভিনয়ের সংলাপ। আমি হৃদয় খুলে দিয়েছিলাম, আর তুমি আমার অনুভূতিগুলোকে নাটকের মঞ্চ বানিয়ে তোমার মতো করেই অভিনয় করে চলে গেছো নিজের খেয়ালে। তুমি অভিনেত্রী। আমি সত্যি ভেবেছিলাম তোমার সব অভিনয়ে তুমি আসলে মানুষের অনুভূতি নিয়ে খেলা করতেই জানো। অনুভূতির মূল্য কখনো দিতে জানো না। ভালোবাসার নামে তুমি শুধু চরিত্র বদলেছ, কিন্তু কাউকে মন থেকে ভালোবাসোনি। আমার চোখের জল ছিল সত্যি, কিন্তু তার কান্নাগুলো ছিল নিখুঁত অভিনয়ে। তাই তো শেষ দৃশ্যে আমি ভেঙে পড়লাম, আর তুমি নতুন গল্পের নায়িকা হয়ে গেলে। তোমার ভালোবাসার প্রতিশ্রুতি ছিল বড় নিখুঁত অভিনয়, আর সেই প্রতিশ্রুতিগুলো ছিল কেবল মুখস্থ সংলাপ। আমি বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের ধ্বংসস্তূপের নিচে আমার সকল অনুভূতিগুলো চাপা পড়ে গেছে। ভেঙে গেছে আমার দেখা সব স্বপ্ন। কিছু মানুষ ভালোবাসতে আসে না, আসে অভিনয় করতে। তারা হৃদয় জয় করে অভিনয় দিয়ে, তারপর হৃদয় ভেঙে নিজের জয়ের গল্পই লিখে যায়। তুমি কখনো আমার ছিলে না, কারণ ভালোবাসা ছিল না আমার জন্য। তোমার হৃদয়ে ছিল শুধু অভিনয়ে। তোমার কাছে আমি ছিলাম শুধুই খেলনা, একটা সময় কাটানোর চরিত্র মাত্র। আর অনুভূতি ছিল খেলার উপকরণ। আজও ভাবি, যদি তোমার একটুও সত্যিকারে ভালোবাসা থাকতো হৃদয়ে, তাহলে হয়তো আমার জীবনটা এমন করে ধ্বংস হতো না। সবচেয়ে বড় কষ্ট হলো তুমি আমাকে চিনতেই পারোনি। তুমি শুধু নিজেকে অভিনয়ের ভিতরেই আবদ্ধ রেখে আমাকে প্রতিনিয়ত ভুল প্রতিশ্রুতিতে আবদ্ধ করেছ। ভাঙা হৃদয়ের আর্তনাদ কেউ শোনে না, কারণ অভিনয় শেষ হলে দর্শক চলে যায়, শুধু কষ্টটাই মঞ্চে একাই পড়ে থাকে। ভালোবাসার গল্পে আমি ছিলাম সত্যিকারের মানুষ, আর তুমি ছিলে একজন দক্ষ অভিনেত্রী। আমি সম্পর্ককে জীবনের সবটুকুই ভেবেছিলাম, আর তুমি জীবনকে একটা নতুন নাটকের মঞ্চ ভেবেছিলে। তুমি আমার হাত ধরেছিলে, কিন্তু হৃদয়ে স্পর্শ করনি। তুমি আমার পাশে ছিলে, কিন্তু কখনো মায়ার বন্ধনে আমাকে আবদ্ধ করনি। আমি যে স্বপ্নগুলো তোমার নামেই সাজিয়েছিলাম, সেগুলোকে এক এক করে তুমি ভেঙে দিয়েছ, কারণ তুমি তো দক্ষ অভিনেত্রী। যে মানুষটি সবাইকে একইভাবে হাসি উপহার দেয়, সে কাউকেই সত্যিকারের ভালোবাসে না। সে শুধু অনুভূতির দরজায় কড়া নাড়ে, কিন্তু কখনো হৃদয়ের ভেতরে প্রবেশ করে না। আমি তোমাকে ভেবেছিলাম আমার জীবন, আর তুমি আমাকে ব্যবহার করেছিলে সময় কাটানোর জন্য। এই একটি ভুলই আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়ে রয়েছে। যে মানুষটি সবার কাছে ভালোবাসার গল্প বলে বেড়ায়, সে হয়তো কখনো কাউকেই ভালোবাসেনি। কারণ ভালোবাসা সত্যিকারের হলে তা প্রকাশ পায় হৃদয় থেকে হৃদয়ে, কখনো মানুষের মুখে মুখে নয়। আজ তোমার জন্য কোনো অভিশাপ নেই, শুধু একটি দীর্ঘশ্বাস আছে। যাকে হৃদয়ের রানী বানিয়েছিলাম, সে আসলে অনুভূতিহীন একজন অভিনেত্রী ছিল। কষ্ট সবচেয়ে গভীর তখনই হয় যখন বুঝতে পারি তোমার জীবনে
আমি কোনো অংশই ছিলাম না। আমার অনুভূতি, ভালোবাসার মূল্য তোমার কাছে নেই, কারণ তুমি তো অভিনেত্রী। যে মেয়েটিকে আমি হৃদয়ের সিংহাসনে বসিয়েছিলাম, সে আমার ভালোবাসাকে খেলনা ভেবেছে। আমি ভবিষ্যৎ খুঁজেছিলাম তার চোখে, আর সে খুঁজেছে নতুন নতুন গল্পের চরিত্র। তার কাছে ভালোবাসা ছিল একটি অভিনয়ের মঞ্চ, যেখানে প্রতিদিন নতুন সংলাপ, নতুন মুখ, নতুন গল্প। কিন্তু আমার কাছে সেই ছিল পুরো পৃথিবী। আমি তাকে বিশ্বাসের ফুল দিয়ে বরণ করেছিলাম, আর সে বিনিময়ে আমাকে অবহেলা আর অভিনয়ের কাঁটা বিঁধে দিয়েছে। তবুও শেষ পর্যন্ত আমি দোষী হয়েছি, কারণ আমি অভিনয়কে সত্যি ভেবেছি। তুমি কখনো কারো হৃদয়ে ঘর বাঁধনি, শুধু কিছুদিনের জন্য আশ্রয় হয়েছিলে। তারপর নতুন ঠিকানা পেয়ে আবার পুরনো ঘরটাকেই ভেঙে দিয়েছ। আজও মাঝরাতে মনে হয়, যদি তোমার একটুও সত্যিকারের অনুভূতি থাকতো, তাহলে আমার চোখের জলগুলো এতটা সস্তা তুমি ভাবতে পারতে না। তুমি ভালোবাসার কথা বলতে বলতে আমাকে বিমোহিত করতে, যেন প্রতিটি শব্দ হৃদয় থেকে বের হচ্ছে। কিন্তু আমি বুঝতেই পারিনি সেগুলো সব ছিল তোমার নতুন নতুন চমৎকার অভিনয়ে। আমার ভাঙা হৃদয়ের শব্দ তুমি শুনতে পাওনি, কারণ তুমি তো অভিনেত্রী। দর্শকের করতালি তুমি দেখতে পাও না, শুনতেও পাও না, শুধু তুমি অভিনয় করতেই ভালোবাসো। যেদিন তুমি চলে গিয়েছ, সেদিন শুধু একজন মানুষকে আমি হারাইনি, আমি হারিয়েছি আমার সরল বিশ্বাস, পবিত্র প্রেম আর হৃদয় উজাড় করা ভালোবাসা। তুমি হয়তো আজও হাসি আনন্দেই আছো, নতুন কোনো স্বপ্নে, নতুন কারো বুকে, নতুন কোনো স্থানে। আর আমি এখনো শিখছি, সব হাসির পেছনে ভালোবাসা থাকে না। সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো, আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় গল্প বানিয়েছিলাম, আর তুমি আমাকে সেই গল্পে ছোট্ট একটি দৃশ্যেই পরাস্ত করেছ। কারণ তুমি তো অভিনেত্রী। তুমি ভালোবাসার নামে যে গল্প শুরু করেছিলে, সেটা আমার কাছে আমার জীবন ছিল, আর তোমার কাছে ছিল একমাত্র কয়েকদিনের অভিনয়। আমি হৃদয় খুলে তোমাকে জায়গা দিয়েছিলাম হৃদয়ের সিংহাসনে, আর তুমি সেই হৃদয়টাকেই নষ্ট করেছ নিঃশব্দে অভিনয়ে। তোমার চোখে আমি আমার পুরো পৃথিবী খুঁজেছি, তোমার চোখে আমি আমাকে দেখেছি, কিন্তু সেটাতে এতটা মায়াবিনী ছিল, এতটা অভিনয় দিয়ে ভরা ছিল, আমি বুঝতেই পারিনি। তুমি আসলে ভালোবাসার অর্থই জানো না, তুমি শুধু অনুভূতিটাকে নিয়েই খেলতে জানো। প্রিয়া, তুমি বলেছিলে চিরদিন পাশে থাকবে। আজ বুঝি সেই চিরদিন শব্দটাও তোমার অভিনয়ের একটি বড় অংশ ছিল। তোমার চলে যাওয়ায় আমি শুধু একজন মানুষকে হারাইনি, হারিয়েছি আমার নিজের ভিতরের সমস্ত শান্তিটুকু। কারণ তুমি বিদায় নেওয়ার আগে আমার সব স্বপ্নগুলোকে হত্যা করেছ। তুমি হয়তো কাউকেই ঘৃণা করো না, কাউকেই ভালোবাসো না, তুমি শুধু মানুষের হৃদয়ে প্রবেশ করো আর সময় হলে বেরিয়ে যাও। আমার চোখের জলে তোমার কোনো ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু তোমার মিথ্যা ভালোবাসায় আমার পুরো জীবনটাই ধ্বংস হয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর মানুষ সে নয় যে শত্রুতা করে আঘাত করে,
সবচেয়ে ভয়ঙ্কর মানুষ হলো সেই মানুষ যে ভালোবাসার অভিনয় করে হৃদয়টাকে ভেঙে দেয়। আজও তোমার কথা মনে পড়লে আমার খুব বেশি আফসোস হয়, আর ভাবি একটা মানুষ কিভাবে এতটা অভিনয় করতে পারে। তুমি হয়তো আবার নতুন কারো সামনে ভালোবাসার গল্প সাজিয়ে বলবে, আবার কেউ তোমার কথায় বিশ্বাস করবে, আবার হয়তো সেও একদিন বুঝবে তুমি প্রেমিকা নও, তুমি একজন দক্ষ অভিনেত্রী।